এখন হচ্ছে গিয়ে মাটন খাওয়ার পালা। হ্যাঁ, রাইস আর নিব না, যত কম করে কার্ব খাওয়া যায় যতটুকু সম্ভব অ্যাভয়েড করছি। অবশেষে সালাডটা পেয়ে গেলাম। এই লেটুস পাতাটা দিয়েছিল মেইনলি ডেকোরেশন হিসাবে, কিন্তু মনে হলো একটু চেখে দেখি, মাংসের সাথে লেটুস পাতা খেতে কিন্তু খারাপ লাগে না, ঠিক আছে? হ্যাঁ, পাশে এই কোক আর স্প্রাইটের বোতল দেখে আবার আমাকে বয়কটের দাগ দিও না, কেমন? হ্যাঁ, ওগুলো কিন্তু আমি খাচ্ছি না, ওগুলো দিয়েছে যেটা যেরকম আছে তেমনই আছে। এমনিতেই মোটা হয়ে গেছি, এর মধ্যে বেভারেজও যতটুকু সম্ভব অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, মাংসের সাথে কিন্তু লেটুস পাতাটার কম্বিনেশন আমার কাছে বরাবরই হেভি লাগে, বুঝতে পেরেছো? যদিও নিজেকে একটু ছাগল ছাগল পাগল পাগল লাগে যে কিসের সাথে কি খাচ্ছি।